মালদ্বীপ থেকে ভারতীয় সেনাদের 15 মার্চের মধ্যে সরিয়ে নিতে বলেছেন দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। রোববার ভারত সরকারকে তাদের সেনা সরিয়ে নিতে বলা হয়। চীন সফর থেকে ফিরেই ভারতকে সেনা প্রত্যাহার করে নেয়ার সময় বেঁধে দিলেন মুইজ্জু। প্রেসিডেন্টের কার্যালয় বলছে ভারতীয় সেনা কর্মকর্তারা মালদ্বীপে অবস্থান করতে পারবেন না, আর এটাই দেশটির প্রেসিডেন্ট ও তার প্রশাসনের নীতি। ফ্রুটো প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়। তবে এ নিয়ে বিবৃতি দিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে নয়াদিল্লি। এতে বলা হয়েছে, মালদ্বীপে বিমান চলাচল করতে পারে এমন পরিস্থিতি বজায় রাখতে পারস্পরিক সমাধান খোঁজার চেষ্টা চলছে। মালদ্বীপ ও ভারতের সম্মতিতে নির্দিষ্ট দিনক্ষণ বেছে এরপর আলোচনা করে সমাধান করা হবে। সেনা প্রত্যাহারের ইস্যুতে ভারত মালদ্বীপের উচ্চ পর্যায়ের কূটনীতিকদের মধ্যে বৈঠক চলছে। বর্তমানে মালদ্বীপে ৮৮ জন ভারতীয় সেনা অবস্থান করছে। নিউজ ডেস্ক, এটিভি সংবাদ।